প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের জন্য ইংরেজি রাইটিং কি এ রেইনি ডে এটা থাকতে পারে ইওর ফেভারিট সিজন, অর্থাৎ তোমাদের প্রিয় ঋতু কি। দেখো আমি এটা এমনভাবে লিখেছি যে তুমি দুবার এটা শুনলে তোমার আর পড়ার প্রয়োজন হবে না, তুমি 100% নম্বর পাবে। আর কি এটা এমনভাবে লেখানো আছে তোমার একটা দিয়ে অন্তত 10টার কাজ কমপ্লিট হবে। সেটা কিভাবে পুরোটা জানতে হলে পুরোটা ভিডিওটা দেখো, তাহলেই তুমি বুঝতে পারবে। আর হ্যাঁ, তোমাদের কাছে একটা কথা বলি, যেহেতু এটা ক্লাস 7-8 লেভেলের, অর্থাৎ তোমাদের স্কুলে ক্লাস 7-8-এ যেসব প্যারাগ্রাফ দেয় খুব একটা আহামরি কঠিন দেয় না, তো সেগুলো তোমরা কিন্তু ইজিলি, খুব একটা বড় লিখতে দেয় না, ইজিলিভাবে কয়েকটা বাক্য লিখতেই পারো। তো এইখানে এটা তোমরা দেখে নাও, দেখে নিলে কিন্তু তুমি ভালো পেয়ে যাবে। তো প্রথমেই বলি, তুমি অনেক কঠিন বা আনকোরা শব্দতে যাবে না, সহজ সিম্পল সরলে যাবে। যেহেতু তোমরা বেশিরভাগটাই জানো আমি টিউশনি ব্যাচ করি, সেইখানে আমার ছাত্রদের যেটা সাজেশন দিই সেটাই পরীক্ষা আসে, বা তাদের স্কুল থেকে যেটা বলে সেগুলো আমি লিখিয়ে দিই। এবারও তার ব্যতিক্রম হবে না, কারণ অনেক স্কুলে এটা সাজেশন আকারে রেখেছে, এমনকি আমিও তাদের সাজেস্ট করি, সেটা পরীক্ষা অনেক স্কুলে সাজেশনে থাকবেই। তো সুতরাং তোমাদের মধ্যেও কারো না করে থাকবে। তো তোমাদের যদি কারো প্রয়োজন হয় রেইনি ডে বা ফেভারিট সিজন, তাহলে তোমরা এইখান থেকে কিন্তু এটা দেখতে পারো। দেখো আমি কিন্তু আমার ব্যাচের ছাত্রদের লিখিয়েছি, ঠিক তাদেরই খাতা থেকে, তাদের হ্যান্ডরাইটিং থেকে আমি তোমাদের লেখাটা দেখাচ্ছি। এই কারণে লেখাটা দেখাচ্ছি, হয়তো তোমরা ভাববে যে আমি একটা ইউটিউবে একরকম করি, আমার ছাত্রদের একরকমভাবে করাই। না, সেটা যাতে তোমাদের মধ্যে না হয় তার জন্য, বিশ্বাস করার জন্য আমি তাদেরই খাতা থেকে, অর্থাৎ এই হ্যান্ডরাইটিং থেকে দেখাচ্ছি। এই কারণে তারা যদি এটা পড়ে ফুল মার্ক পায়, তুমি কেন পাবে না? তো চলো বেশি কথা না বলে শুরু করছি। কি তোমার প্রশ্নে থাকতে পারে যে এ রেইনি ডে সম্পর্কে লেখো, অথবা থাকতে পারে ইওর ফেভারিট সিজন, যা আসুক, মানে তোমার প্রিয় ঋতু আসলে তুমি এটা পড়লে হয়ে যাচ্ছে। একটু বর্ষণমুখর দিন বা একটি বৃষ্টির দিন বা একটি বর্ষাকাল, যদি যা কিছু আসে তাহলে কিন্তু তুমি এটা লিখলেই হয়ে যাবে। একটা দিয়ে তুমি করার চেষ্টা করো ভারত। তো দেখো এখানে প্রথমে কি লিখবে, প্রথমে কি একটা নামকরণ দেবে, কি রেইনি ডে বা ইওর ফেভারিট সিজন যদি আসে তাহলে এখানে লিখবে মাই ফেভারিট সিজন, এইভাবে তুমি লিখবে। তার কি লিখবে বলছে এইখানে, দেখো লিখে দিয়েছি মাই ফেভারিট সিজন ইজ, প্রথম লাইনটা লিখবে মাই ফেভারিট সিজন ইজ রেইনি সিজন অ্যান্ড রেইনি ডে, এটা লিখে নিলে ফুল স্টপ। ইট ওয়াজ মান্থ অফ আগস্ট, ফুল স্টপ। এটা আগস্ট মাসকে ধরা হচ্ছে, মানে এই বর্ষাকালটা বা রেইনি ডে হয় কবে? আগস্ট মাসে। বলছে দ্য স্কাই বিকাম ডার্ক, মানে আকাশ হয়ে যায় কি কালো, অ্যান্ড ক্লাউডি মানে মেঘাচ্ছন্নতা, ফুল স্টপ। ইট ওয়াজ হেভি রেইন, তখন প্রচুর বৃষ্টি হয়। আফটার সাম টাইমস, কিছু সময় পরে দ্য রোড বিকাম রিভার, মানে বৃষ্টি হওয়ার কিছু সময় পরে রাস্তাঘাট কি জলে পরিপূর্ণ হয়ে যায়, মানে নদীর মতো পরিপূর্ণ হয়ে যায়, ফুল স্টপ। দিস টাইম পিপল, এই সময় মানুষজন ক্যান নট ওয়াক, পারে না কি হাঁটতে, ফুল স্টপ। দিয়ার নি, অর্থাৎ তাদের হাঁটু, ওয়াজ ডিপ, ওয়াজ মানে তাদের হাঁটু থাকে ডিপ অফ ওয়াটার, মানে জলের নিচে ডুবে থাকে, ফুল স্টপ। ইট ওয়াজ এ ফান, মানে এই সময় হয় মজা, অ্যান্ড হ্যাপি টু দ্য বয়েজ অ্যান্ড গার্ল, মানে এই সময় বাচ্চা অর্থাৎ ছেলেমেয়েরা খুবই মজা করে, বৃষ্টির মধ্যে স্নান করে, লাফালাফি করে, সেগুলো বলেছে। দে ডিড নট গো টু স্কুল, তারা স্কুলে যেতে চায় না। ইট ওয়াজ এ রেইনি ডে, এটা একটা বৃষ্টিমুখর বা বর্ষণমুখর বা বর্ষাকাল, যাই তুমি বলো, ফুল স্টপ। ইট দিস টাইম, অর্থাৎ এই সময়ের, দ্য পন্ড ওয়াজ ওভারফ্লোয়িং, মানে হচ্ছে পুকুরগুলো, যেসব ছোটোখাটো পুকুর বা ডোবা আছে সেগুলো, অফ ওয়াটার মানে হচ্ছে জলে পরিপূর্ণ হয়ে ছাপিয়ে যায়, ফুল স্টপ। অল পিপল, সমস্ত মানুষ, আর ইউজিং ব্যবহার করে, আমব্রেলা অর্থাৎ ছাতা ব্যবহার করে। দ্য চিলড্রেন মেড পেপার বোট, মানে এই সময় বাচ্চারা কি করে, তৈরি করে পেপার বোট, অর্থাৎ কাগজ দিয়ে নৌকা বানিয়ে জলে ভাসিয়ে দেয়। দিস টাইম, এই সময়, খিচুড়ি ইটস মোস্ট ইন্টারেস্টিং, এখানে খিচুড়ি দিতে পারে বা হসপসও দিতে পারে, কোনো অসুবিধা নেই। মানে এই বর্ষাকালে কিন্তু অনেকের একটা প্রিয় খাবার কি খিচুড়ি, তো সেটাই এখানে আছে। তো দেখো আজকের ভিডিওটা সম্পূর্ণ এই পর্যন্ত, তোমরা মনোযোগ সহকারে দেখলে, দুবার থেকে তিনবার পড়লে তোমাদের অনায়াসে এটা হয়ে যাবে আশা করি। আর এইটা যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে সকলের মধ্যে শেয়ার করো। আর এই কারণে বলি, চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকলে তোমাদের কিছু না কিছু উপকার হবে, কারণ এইখানে 7, 8, 9, 10, 11, 12-এর সমস্ত সাজেশন পেয়ে যাচ্ছ। আর এই সাজেশন এটা না, শুধুমাত্র উত্তরটা কিভাবে করতে হবে সমস্ত কিছু A to Z, এমনকি ম্যাথের ক্লাস ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে ম্যাথ প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা করানো হচ্ছে তোমাদের, এমনকি লাইন বাই লাইন করাচ্ছে। আর তার থেকে বিষয়বস্তু বড় ইম্পর্ট্যান্ট কি, প্রত্যেকটা ক্লাসের, অর্থাৎ আমি যে ব্যাচে যেসব নোটপত্র লেখাই সাজেশন দেওয়ার পরে, সেই নোটগুলো অর্থাৎ তাদের খাতা থেকে ভিডিও করায়। দেখো একটা ক্লাস 9-এর কোচিংয়ের একটা প্রশ্ন উত্তর বলে একটা ছাড়া আছে, সেইখানে দেখো তাদের খাতা থেকে আমি করেছি। এইভাবে প্রত্যেকটা ক্লাসও আস্তে আস্তে ছাড়া হবে। সুতরাং আশা করি এখান থেকে অবশ্যই তুমি কিছু না কিছু উপকার হবে। তো চ্যানেলটিতে ভালো লাগলে লাইক করো, সকলের মধ্যে শেয়ার করো। তো চলো আজকে এই পর্যন্ত, বেস্ট অফ লাক।